আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। হ্যালো গাইস, আমরা এখন উলুছড়ির কাছাকাছি আছি। কিছুক্ষণ পরে আমরা উলুছড়ির মধ্যে পৌঁছে যাব। এই দেখতে পাচ্ছেন আজকে পানিটা গোলানো। আজকে রাত্রে মনে হচ্ছে যে বৃষ্টি হচ্ছে বেশি, এ কারণে উলুছড়ির মুখটা একটু পানির স্রোত আছে দোকানে। আর এপার হচ্ছে ধূপপানি যাওয়া রাস্তা। প্রথমে আমরা কিছু কেনার জন্য দোকানে যাব, এটা এদিকে। আর প্রয়োজনীয় Hello, hello, Dhuppani. Hello, Dhuppani. Sắp busy yet. গাইস, আমরা এতক্ষণ ছিলাম ওই পারে, আমরা আসছি এই পারে। এখন দেখো এখানে এদিকে হচ্ছে ধূপপানি যাওয়ার রাস্তা, ওই পারে হচ্ছে উলুছড়ি। আমরা এতক্ষণ ওই পারে ছিলাম। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে। আপনারা আসলে এখানে কাদা থাকার কারণে জুতা কেস খুলে যেতে হবে যদি পরে থাকে। হ্যালো, হাই এভরিবডি। আমরা ধূপপানি যাচ্ছি। রাস্তা অবস্থা খুব খারাপ, এই প্রথমবারে যাওয়ার অবস্থা। আমরা এনজয় করছি। আমরা অনেকজন আছি, আমরা মোট 16 জন আছি, তার মধ্যে মেয়ে 2 জন। ধন্যবাদ। এটা সমতল জায়গা, ক্ষেত কাজ করতেছে। Bye bye.
প্রথম জিরি পার হলাম আমরা এখন। এই বর্ষাকাল তো প্রায় 3 দিন ধরে বৃষ্টি হচ্ছিল, কালো হচ্ছে। দেখবেন ঝোপ আছে কিনা। যোগ দমন করার জন্য একটা গঠন আছে, ওইটা হচ্ছে লবণ। লবণ নিয়ে আসলে সাথে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে জলম্পুই পাংখুয়া, ও হচ্ছে আমাদের পাংখুয়াপাড়া মধ্যে 3 গ্রুপের শিল্পী। এই দুইজন ওয়ান্ডোবেল এবং জলম্পুই পাংখুয়া, ওরা দুইজন আমাদের গ্রুপে 3 নম্বর গ্রুপের শিল্পী হিসাবে আমরা এই যে ধূপপানির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। হয়তো ওদের উপভোগ করার জন্য আমরা গানগুলো শুনতে শুনতে আনন্দ দিবে আশা করি। কলা গাছ, সেগুন গাছ বেচছি এদিকে। এই জমিটা অনেক বড়, জিরি। হচ্ছে আমাদের 3 নম্বর কারবরি। ঠিক আছে, হাঁটতে থাকো হাঁটতে থাকো, চলো চলো চলো, আমরা যাচ্ছি। এই প্রোগ্রাম উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রুপে আমরা এখানে রেস্ট নেব। ওইটা হচ্ছে ধূপপানি যাওয়ার রাস্তা। এখানে রেস্ট নিয়ে আমরা চাইনিজ খাবো। ঠিক আছে, পানি ক্যারি করা পানিগুলো শেষ হয়ে যাবে। এই পাহাড়ি ঝর্ণা পানিগুলো খেতে হবে, পিওর পানি। Next are my last. We are only fulfill enjoy. Okay. Yang cái phơi chùn màu quang nào. Mamu. Lemon. Phơi chùn màu. ধূপপানি পুষতে আর 10 মিনিট লাগে। 10 মিনিট। হেঁটে আছে। হাই আমি খুব ভালো আছি। এখানে আসা আমার অনেক ভালো লাগে, খুব মজা লাগে। ঠিক আছে, ধূপপানির রাস্তা এখন অনেক কাছাকাছি। ধূপপানির উদ্দেশ্যে যাচ্ছি, আমরা খুব টায়ার্ড লাগতেছে, তারপরে আমরা খুব মজা করব, এনজয় করব। ঠিক আছে, ঠিক আছে। হ্যালো গাইস, এই জায়গায় 2টা রাস্তা দেখতে পাচ্ছেন, ডান দিকে একটা, বাম দিকে। আমরা যাব ধূপপানির উদ্দেশ্যে, আমরা বাম দিকে যাব। এখানে কিছু নির্দেশনা লেখা আছে। 전 Dhuppani Jorna Siktui Thiang Nimai Dhuppani Jorna kamu tanga kinga tanga uma Hey Siktui Thiang Tumaya mo I Bengali trong
পানি। Wow! Excitement place! We are Dhuppani here! We are very enjoy! Okay, thanks! আবার এলো যে সন্ধ্যা শুধু দুজনে ঠিক আছে দুপানিটা আবার এলো যে সন্ধ্যা আমরা পুরস্কার কাছাকাছি এসে গেছি চলো না ঘুরে আসি অজানাতে Beautiful, what a যেখানে sight! নদী দুপানি এসে ঝর্ণা। থেমে গেছে Nice. চলো না ঘুরে আসি অজানাতে যেখানে নদী এসে থেমে গেছে বনে হাওয়াগুলো খেলছে সাঁওতালি মেয়েগুলো চলছে লাল লাল শাড়িগুলো উড়ছে তার সাথে মন মোর দুলছে অনেক মজা লাগছে অনেক ভালো ওই দূর আকাশের প্রান্তে সবাই ভালো থাকেন সাত রঙা মেঘগুলো উড়ছে ওই দূর আকাশের প্রান্তে